Hello and welcome to my YouTube channel. Please subscribe the channel and press the bell icon. ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট irctc.co.in এখানে আপনি ওয়েবসাইটের লিঙ্কটা দেখতে পাচ্ছেন। দেখুন, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ক্লিক করে এখানে চলে আসবেন। তা এই ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট যেটা IRCTC, এখান থেকে আপনি কিভাবে ট্রেনের টিকিট কনফার্ম টিকিট বুকিং করবেন সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে ছোট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট কিন্তু সবার আগে পাওয়ার জন্য। অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে আসবেন, হোম পেজটা এইভাবে খুলে যাবে। এখানে খোলার পরে আপনি প্রথমে দেখবেন এখানে থ্রি ডট রয়েছে, তো আপনি এই থ্রি ডটের উপরে কিন্তু ক্লিক করে দেবেন। থ্রি ডটের উপরে ক্লিক করলে দেখবেন পরবর্তীকালে আপনি অপশন পাবেন লগ ইন। তো আপনি লগ ইনের উপরে ক্লিক করে কিন্তু লগ ইনটা হয়ে যাবে। তো লগ ইন আইডি আপনি কীভাবে পাবেন সে সম্পর্কিত নতুন একটা ভিডিও কিন্তু আমি আপলোড করে দেবো। তো আপনি কীভাবে লগ ইন করবেন, কীভাবে লগ ইন আইডিটা ক্রিয়েট করবেন সেটা কিন্তু আপনি সেই ভিডিও দেখে বুঝতে পেরে যাবেন। তো বর্তমানে আমার কাছে লগ ইন আইডির যে ক্রিডেন্সিয়ালগুলো সেগুলো রয়েছে, তো আমি লগ ইনের উপরে ক্লিক করব এবং দেখুন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু ক্যাপচা দিয়ে আমি সাইন ইন করে যাব। ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে যখন আপনি সাইন ইন করলেন তখন কিন্তু নতুনভাবে হোম পেজটা চলে আসবে এইভাবে। তো আপনি এখানে এদিকে আপনি দেখতে পাবেন যে এখানে বুক টিকিট বলে অপশান পাবেন আপনি। তারপরে দেখুন ফ্রম, অর্থাৎ আপনি কোথা থেকে এবং টু কোথায় যেতে চাইছেন, এবং এখান থেকে ডেটটা সিলেক্ট করবেন এবং এখানে দেখবেন যে এখানে আপনি ক্লিক করলে কোন ক্লাস, অর্থাৎ স্লিপার, এসি, ফার্স্ট ক্লাস ইত্যাদি এগুলো আপনার মতো কিন্তু আপনি ক্লিক করে নেবেন। তো যেহেতু আমরা স্লিপার ক্লাসের কাটবো রিজার্ভেশন, তাই স্লিপার ক্লাস সিলেক্ট করে কোথা থেকে এবং টু কোথায় যাবেন এবং কোন তারিখে যাবেন সেটা ডেটটা সিলেক্ট করে কিন্তু নিচে দেখবেন সার্চ অপশান পাবেন। আপনাকে দেখিয়ে দিই আমি, এখানে সার্চ অপশানটা পাবেন। সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু ট্রেন অ্যাভেলেবিলিটি যেটা সেটা কিন্তু দেখাবে। কোথা থেকে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন এবং ডেট সিলেক্ট করে এবং যে স্লিপার ক্লাস সেটা সিলেক্ট করার পর যখন ট্রেনটা সার্চ করছেন, দেখুন যে ট্রেনটা যাবে সেই ট্রেনটার নম্বর সহ সমস্ত কিছু ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে আপনি দেখতে পাবেন যে স্লিপার ক্লাস যেটা সেটা ওই তারিখে অ্যাভেলেবল রয়েছে কিনা সেটা কিন্তু এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। তো যেহেতু অ্যাভেলেবল রয়েছে তো আপনি ওই তারিখটা সিলেক্ট করে কিন্তু নিচে দেখুন নিচে বুক অপশান রয়েছে, তো এবং নিচে কত টাকা ফেয়ার বা চার্জেস সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো আপনি ডেটটা সিলেক্ট করে কিন্তু নিচে বুক নাও এর উপরে কিন্তু ক্লিক করে দেবেন। তো আমরা যেহেতু ডেটটা সিলেক্ট করে নেব, নিচে তারপরে বুক অপশান চলে এসেছে দেখুন, তো বুক অপশানের উপর আমি কিন্তু ক্লিক করে নেব। তারপরে দেখুন বুক অপশানের উপরে ক্লিক করার পরে প্যাসেঞ্জার নেম সহ এখানে কিন্তু আপনার যে প্যাসেঞ্জারের সমস্ত ডিটেলস কিন্তু এবারে চাইবে। এখানে দেখুন প্যাসেঞ্জার নেম দিয়ে দেবেন, এখানে এজ, এখানে জেন্ডার এবং যদি কোনো বার্থ প্রেফারেন্স থাকে সেটা কিন্তু এখান থেকে নো প্রেফারেন্স সিলেক্ট করে কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার যে কন্ট্যাক্ট নাম্বারটা সেটা এখানে বসে দিতে পারেন। এছাড়া দেখুন এখানে তারপরে কিন্তু পেমেন্ট মোডটা কিন্তু চলে এসেছে, অর্থাৎ আপনি পেমেন্টটা নেট ব্যাঙ্কিং, এটিএম কার্ড, ডেবিট কার্ড ইত্যাদির অথবা ভীম ইউপিআই এর মাধ্যমে কিন্তু করতে পারবেন, করে কিন্তু কন্টিনিউ করে চলে আসতে হবে। তো প্রথমে আমি প্যাসেঞ্জার ডিটেলসটা কিন্তু বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে তারপর কিন্তু পেমেন্টের অপশানে চলে যাব। প্যাসেঞ্জার ডিটেলস আমি ফিল আপ করে দিয়ে কিন্তু পরবর্তীকালে দেখুন পেমেন্ট মোড অপশান চলে এসেছে। পেমেন্ট কিন্তু আপনি দুটোভাবে করতে পারবেন। প্রথমটা দেখুন পে থ্রু ক্রেডিট, ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিং, ওয়ালেটস, ভারত কিউআর, পে অন ডেলিভারি, রিওয়ার্ডস অ্যান্ড আদার্স, এবং দ্বিতীয়টা দেখুন পে থ্রু ভীম ইউপিআই। তো আমি প্রথমটাই দিয়ে করবো, কিন্তু ডেবিট কার্ডের সাহায্যে করবো, তাই প্রথমটা সিলেক্ট করে কিন্তু আমি যে কন্টিনিউ অপশান রয়েছে তো আমি কন্টিনিউ অপশানের উপর কিন্তু ক্লিক করে দেবো। এরপরে কিন্তু দেখবেন আবার রিভিউ আপনার কাছে সামনে চলে আসবে, যেটা আপনি ফিল আপ করলেন প্যাসেঞ্জার ডিটেলসগুলো। তো রিভিউ চলে আসার পরে আপনার সমস্ত কিছু দেখানোর পরে এখানে দেখুন একটা ক্যাপচা দিয়ে দেবে। তো আপনি কিন্তু এই ক্যাপচাটা কিন্তু এখানে দেখে ক্যাপচাটা ফিল আপ করে কিন্তু কন্টিনিউয়ে ক্লিক করবেন। ওখান থেকে কনফার্ম করে ক্লিক করে দেওয়ার পরে দেখুন পেমেন্ট মেথডগুলো চলে আসছে। আপনি বিভিন্নভাবে কিন্তু পেমেন্ট করতে পারবেন। কোন কোন উপায়ে পেমেন্টটা করতে পারবেন আপনি এখান থেকে কিন্তু সব কিছু দেখতে পাবেন। দেখুন আইআরসিটিসি ক্রেডিট কার্ড, আইআরসিটিসি ওয়ালেট, এছাড়া মাল্টিপল পেমেন্ট দেখুন নেট ব্যাঙ্কিং, এছাড়া দেখুন ইএমআই, হেন তেন ইত্যাদি কিন্তু সমস্ত কিছু রয়েছে। প্যাসেঞ্জার ডিটেলস কনফার্ম করে তারপরেই কিন্তু আপনি যখন ক্যাপচাটা দিয়ে কনফার্ম করবেন তখন দেখুন সমস্ত ডিটেলসগুলো পরবর্তীকালে পেমেন্টের পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। আপনি বিভিন্নভাবে পেমেন্ট করতে পারবেন, নেট ব্যাঙ্কিংয়ের সাহায্য করতে পারবেন, এছাড়া দেখুন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড ইত্যাদি সাহায্য করতে পারবো। যেহেতু আমি নেট ব্যাঙ্কিংয়ে সাহায্য করবো তাই আমি নেট ব্যাঙ্কিং ক্লিক করে কিন্তু যে ব্যাঙ্কটা আছে সেটা কিন্তু সিলেক্ট করে নেব।
তারপরেই কিন্তু দেখুন পে অ্যান্ড বুক, ব্যাংকটা সিলেক্ট করে আপনি দেখুন পে অ্যান্ড বুক অপশন আছে, তো আপনি পে অ্যান্ড বুকের উপরে কিন্তু ক্লিক করে দেবেন। নতুন ইন্টারফেস চলে আসবে দেখুন পেমেন্ট করার। এরপর দেখুন আপনার ইউজার আইডি চাইছে, তো আপনি ইউজার আইডিটা দিয়ে কিন্তু এগিয়ে যাবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা ফিল আপ করে আপনি নিচের দিকে দেখতে পাবেন লগ ইন অপশন আছে, তো আপনি লগ ইনের উপরে কিন্তু ক্লিক করে নেবেন। লগ ইনের উপরে ক্লিক করলে আপনি একটু ওয়েট করবেন, তো আপনার সামনে নতুন ইন্টারফেস চলে আসবে। দেখুন আপনার সমস্ত ডিটেলস কিন্তু এভাবে চলে আসবে। তো কত টাকা সেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে, তো সেইভাবে আপনি এগিয়ে যাবেন। এখানে আসার পরে আপনি কত টাকা পেমেন্ট করছেন সেটাও কিন্তু আপনি এখানে কত টাকা পে করছেন আপনি অ্যামাউন্টটা এখান থেকে দেখতে পাবেন, এবং কোনো রিমার্কস দিতে চাইলে আপনি এখান থেকে রিমার্কস দিবেন। তো যেহেতু এবারে আপনার এখানে ওয়ান টাইম পাসওয়ার্ড দিতে বলছে অথরাইজেশনের জন্য, অর্থাৎ ট্রানজাকশানে যে অথরাইজ হচ্ছে সেটা আপনি আপনার দ্বারা হচ্ছে কিনা সেটা আপনার এখানে ওটিপিটা বসাবেন। আপনার ইমেলে একটা ওটিপি চলে আসবে, আমার মেলে কিন্তু ওটিপিটা চলে এসছে। আপনি এখানে ওটিপিটা বসিয়ে কিন্তু নিচের দিকে দেখুন আপনি পেয়ে যাবেন পে অপশান, তো আপনি পে এর উপরে ক্লিক করে দেবেন। আমি ওটিপিটা বসিয়ে পে এর উপরে কিন্তু ক্লিক করে দেবো। আমি ওটিপিটা কিন্তু বসিয়ে দিয়েছি, এবং ওটিপিটা বসানোর পরে আপনি এখানে দেখতে পাবেন নিচের দিকে পে অপশান আছে, তো আমি পে অপশানের উপরে কিন্তু ক্লিক করে দেবো। দেখুন পে অপশানের উপরে ক্লিক করলে কিন্তু আপনার যেটা পেমেন্টটা সেটা কিন্তু সাকসেসফুল। দেখুন এখানে ইওর যে পেমেন্ট ইজ সাকসেসফুল, তো অটোমেটিকলি এটা রিফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশ হওয়ার পরে আপনার ব্যাংক থেকে যে ডিডাক্ট হওয়ার সেটাও কিন্তু আপনি মেসেজ পাবেন। এবং তারপরে দেখুন এখানে স্কিপ অপশান আছে, তো আপনি এবং মেসেজেও সেটা আপনি দেখুন ট্রেনের যে টিকিটটা কাটছে সেটা কিন্তু আপনার অলরেডি কিন্তু মেসেজে তার পিএনআর এবং তার সমস্ত ডিটেলস কিন্তু চলে এসছে। এছাড়া দেখুন সমস্ত ডিটেলসগুলো এখানে দেখুন এই জায়গাটা আপনি দেখতে পাবেন। দেখুন কনগ্রাচুলেশন ইউ হ্যাভ সাকসেসফুলি বুকড এ টিকিট। এবং যদি নিচের দিকে সমস্ত ডিটেলসগুলো আপনি দেখতে চান, দেখুন সমস্ত ডিটেলস পিএনআর নাম্বার, কোথা থেকে যাচ্ছেন এবং প্যাসেঞ্জার ডিটেলস সমস্ত কিছু এখানে দেখে দিচ্ছে। এবং এখানে আপনাকে দেখিয়ে দেবো আমি যে বুকিং যে স্ট্যাটাস এবং কারেন্ট স্ট্যাটাস, অর্থাৎ যে কনফার্ম হয়েছে এই টিকিটটা সেটা দেখুন এখানে কারেন্ট স্ট্যাটাস এবং বুকিং স্ট্যাটাস সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনি ওয়েবসাইটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো এইভাবে আপনি চাইলে মোবাইল থেকে কিন্তু আইআরসিটিসি যে ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি কিন্তু টিকিট কিন্তু বুকিং করতে পারবেন কোথাও না গিয়ে, শুধুমাত্র একটা স্মার্টফোনের সাহায্যে। অফিসিয়াল ওয়েবসাইটে যখন আপনি টিকিটটা কাটলেন, যখনই পেমেন্টটা সাকসেসফুল করলেন, তখন কিন্তু আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারেও কিন্তু বা প্যাসেঞ্জারের যে নাম্বারটা আপনি দিলেন তার মোবাইল নাম্বারে কিন্তু এইভাবে কিন্তু একটা মেসেজ চলে যাবে। এখানে কিন্তু টিকিটের যাবতীয় ডিটেলস আপনি পেয়ে যাবেন। দেখুন এখানে পিএনআর নাম্বারটা পাবেন, ট্রেন নম্বর, তারপরে কিন্তু ট্রেন নাম্বারটা পাবেন। দেখুন তারপরে আপনার ডিওজে যেটা সেটা টাইমটা যেদিন আপনি বুকিং করছেন ডিপার্চার টাইমটা, সেই টাইমটাও কিন্তু এখানে দেখতে পাবেন। এবং কোথা থেকে কোথায় যাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখানে প্যাসেঞ্জারের নাম ডিটেলস এবং বয়সটা দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনি দেখতে পাবেন ফেয়ার চার্জেসটা সমস্ত কিছু কিন্তু মেসেজের সাহায্যে, যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার যখন আপনি বুকিং করছেন যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু চলে যাবে। থ্যাংক ইউ ফর ওয়াচিং, প্লিজ সাবস্ক্রাইব দ্য চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন।